আসসালামু আলাইকুম। আজকে আমার পাখির ডিম থেকে বাচ্চা ফোটার কথা। আমি কিন্তু চেক করি নাই। চলেন আপনাদেরকে সাথে নিয়ে চেক করি। যদিও আমি শব্দ শুনতে পাচ্ছিলাম, ছোট বাচ্চার চিঁচি আওয়াজ হচ্ছিল। এই যে দেখেন মা পাখিটা, এটা কিন্তু ফিমেল পাখিটা একদম রেগে মেগে আগুন হয়ে আছে। এখানে যদি আমি হাত দেই, আমার হাতের অবস্থা কী হবে বলেন তো? আমার হাত কি আর হাত থাকবে? তবে এরকম রাগী হওয়া কিন্তু ভালো। এরা ডিম বাচ্চাকে অনেক বেশি কেয়ার করে, বাচ্চাকে খুব সুন্দরভাবে খাইয়ে দিয়ে বড় করে তুলে। আমাকে আলাদা করে হ্যান্ড ফিডিং করানোর কোনো প্রয়োজন হয় না।